আসা যাবে না। না কাল তো কুটুম বাড়ি যাবো মনে আমার মোটে নেই। ঠিক আছে, দেশ না তো তুমি আমি এসব বুঝি নে। না জিনিস ভালো থাক তাহলে বুঝছেন, থাক। জিনিস নিঃসন্দেহে ভালো। হ্যাঁ কত না জানি এটা 320 টাকা নিয়েছে। 320 টাকা নিয়ে কি ওই ওরাই জানে তো আমি তা জানি না ওরাই ব্যবহার করে 320 হ্যাঁ, এটা রাখো না, পাপিয়া রাখো না, বাড়ি নেই। পাপিয়া স্কুলে পাপিয়ার ভাই স্কুলে মসজিদে গেছে। হ্যাঁ আরে অ্যাসাইনমেন্ট তো সব ঠিক আছে না উনি চেনের কোনো সমস্যা নেই, হলে নেক্সট টাইম যদি সমস্যা হয় দিয়ে না আমি বদলাই নিয়ে আসবো, সমস্যা নেই। আমি জানি না ও তারিফ কইলো ওই যে তারিখের মার হলো, আর এই যে সয়ালি সেদিন যে নিয়ে আসছিল দুইজনা দুটো, আর একটা ছোট ব্যাগ নিয়ে আসছিল, হ্যান্ড ব্যাগ। হ্যাঁ, না কুকির বাচ্চাটা দুধ ফিসে খেয়ে যাচ্ছে। মরি এক জায়গায় যাতে না গেলে এটা টাকা পয়সা কোমরে বাঁধতে হয় বুঝেছিস খুব কষ্ট ও তারিফের মা এদিকে আয়। এই দেখেন ব্যাগ কেরাম হয়েছে দেখেন। কালকে রাত্রে আমি ফোন দিলাম, ভিডিও ফোনই দিলাম, তো তারিখ কাছে ঘুমাই গিয়েছে মনে হয় বড় মারা। তা না না নাকি ও বাড়ি খালি বাসা তোমার কাছে খালি বাসি এমনই ও যায় পছন্দ না পছন্দ নাকি ব্লু কালারের। আইডিয়া দিয়ে তো বাড়ি ভাড়া তাই না কত না পছন্দ হলে কই থাকে আর কালার সেটাই। দেখ দিন তুই ওইটা কালারটা ভালো আছে ওই থাক এখন আমার তোমার পছন্দ দেখো তুমি সেটাই। আমার পছন্দ ওই ব্যাগের জন্য বারে বারে এখনো পাঠানো যায় না না, ওইটা কোনো সমস্যা না। ব্যাগ, ব্যাগের আকাল নেই সে দোকান।